আজকে আমাদের রেসিপি ডিমের অমলেটের তরকারি। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং সাথে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তাতে একটু নুন দিয়ে নিয়েছি। এবারে 6-7টা ডিম ফাটিয়ে নিয়ে নেবো বাটিতে। এবারে তাতে দেখে নিন কী কী দেবো। একটা আলু ও একটুখানি গাজর ঘষে নিচ্ছি, সেটা ভালো করে ধুয়ে ওই ডিমটার মধ্যে দিয়ে দেবো। এবারে এটা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানোর কারণে এটা ডিমটা অমলেটটা বেশ ভালো ফোলা ফোলা হবে, আর এগুলো দেওয়ার কারণেও খুব সুন্দর হয় অমলেটটা। এবারে এতে 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। মশলাতে দেওয়ার জন্য কী কী লাগবে দেখে নিন। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 5-6টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা এবং একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এটা এবারে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, অমলেট করে নেব। আমরা ডিমটা দিয়ে নিয়েছি, এই যে অমলেটটা করে নেব। যেদিকে আমাদের অমলেটটা হয়ে গেছে, এবারে তরকারিটা বসিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে নেব। ফোড়নে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবারে এতে আলুটা দিয়ে নেব। আলুটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এতে নুন ও হলুদ অ্যাড করে দেবো। নুন ও হলুদটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটা মিশিয়ে নেব। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম এটা এবারে দিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। তরকারি এদিকে আমাদের কষানো হয়ে গেছে, এবারে এতে জল দিয়ে দেবো। এই যে তরকারিটা ফুটছে, এখন ডিমের অমলেটটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে তারপর ডিমের অমলেটটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে ঝোলটা ঢোকে ডিমে। ফুটে গেছে, এবারে ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এবারে এটা গ্যাসটা বন্ধ করে ঢেকে দেবো কিছুক্ষণ, তারপর নামিয়ে নেব। তরকারিটা আমাদের কমপ্লিট, দেখুন নামিয়ে নিয়েছি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ধন্যবাদ।